রমজানে প্রতিদিন একই ইফতার খেতে খেতে বিরক্ত? তাহলে আজই ট্রাই করুন ডিম আর আলু দিয়ে অসাধারণ মজাদার এই ইফতার চপ। বাহিরে মুসমুসে, ভিতরে নরম আর সুস্বাদু। একবার বানালে পরিবারের সবাই আবার খেতে চাইবেই। মাত্র অল্প কিছু উপকরণ আর খুব কম সময়ে তৈরি করা যায় এই দারুণ ডিম আলুর চপ। আজকের ইফতারে নতুন কিছু বানাতে চাইলে এই রেসিপি একবার অবশ্যই ট্রাই করুন। বিশ্বাস করুন যে একবার খাবে সে আবার চাইবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখতে পারেন নিত্য নতুন খুব সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি মিডিয়াম সাইজের 4টি আলু নিয়েছি। আলুগুলো গ্রেটার সাইজে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন ছুরি দিয়ে কিউব করে কেটে নিয়েছি। এখন অফ ক্যামেরায় আমি আলু ডিম ধুয়ে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। এখানে আমি 7টি ডিম এবং 4টি আলু নিয়েছি। আপনারা চাইলে কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। চলে যাচ্ছে কিচেনে। প্যান বসিয়ে এক এক করে 7টি ডিম দিয়ে দিচ্ছি, সাথে আলুগুলোও দিয়ে দেব। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আজকের এই ইউনিক রেসিপিটি খুবই ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তারপর অ্যাড করে দিচ্ছি 1 চামচ লবণ। লবণটা দিলে ডিমের খোসাটা খুব দ্রুত ছাড়ানো সুবিধা হবে। এখন ঢাকনা দিয়ে ওয়েট করব 10 থেকে 15 মিনিট। আলু ডিম সিদ্ধ হতে হতে বেসনের ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ আটা, তারপরে দিয়েছি 1 কাপ কর্নফ্লাওয়ার, তারপরে দিয়েছি 1 কাপ বেসন। এখন এগুলো ভালো করে চেলে নিব। বন্ধুরা, ভিডিওটি স্কিপ করলেই কোনো কিছুই বুঝতে পারবেন না, তাই স্কিপ না করে রেসিপিটি দেখে আজই বাসায় ট্রাই করুন। ছোট থেকে বড় সকলেই খুবই তৃপ্তি করে খেয়ে নেবে। ময়দা, বেসন, কর্নফ্লাওয়ার ভালো করে মিক্স করে নিয়েছি। এখন অ্যাড করে দিছি স্বাদ মতো লবণ, 1 চামচ ম্যাজিক মশলা, 1 চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1/2 চামচ হলুদের গুঁড়া, 1/2 চামচ গোলমরিচের গুঁড়া। এখন শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিক্স করে নিব। শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে নিয়েছি। এখন অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। একসাথে পানি দিতে যাবেন না, আর একটু সময় ধরে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তাহলে এই ডিম আলুর চপটা খুব ক্রিস্পি হবে এবং ভাজার সময় খুবই ফুলকো হবে। এইভাবে বেসনের ব্যাটার তৈরি করে আপনারা বেগুনি আলুর চপ বানাতে পারেন। তো এখন আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর এই ব্যাটারটা তৈরি করে 2 থেকে 3 ঘন্টা রেস্টে রেখে দিবেন। এখন আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন কালারের জন্য এখানে 1/2 চামচ ফুড কালার দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। এখন অ্যাড করেছি আদা বাটা 1/2 চামচ, রসুন বাটা 1/2 চামচ, পেঁয়াজ বাটা 1/2 চামচ, তারপরে অ্যাড করে দিছি 1টি ডিম। এখন আবারও 5 মিনিটের মতো ভালো করে ফেটিয়ে নিতে হবে। বেসনের ব্যাটার যদি পারফেক্টভাবে রেডি করতে পারেন তাহলে সব চপই বেস্ট হবে। এক কথাই বলতে পারেন অসাধারণ। যে একবার খাবে সেই প্রশংসা করতে বাধ্য হবে। তা পারফেক্টভাবে বেসনের ব্যাটারটা তৈরি হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি আঙ্গুল চুবিয়ে দেখিয়ে দিছি ঘনত্বটা কতটা রাখবেন। ঠিক এইভাবে হলেই পারফেক্টভাবে বেগুনি আলুর চপ সবগুলোই হয়ে যাবে। তা বেসনের ব্যাটার রেডি করে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এখন আমি চলে আসলাম কিচেনে। আলু ডিম সিদ্ধ হয়ে গেছে। এখন পানি ঝরিয়ে তুলে নিব। প্রথমে আমি ডিমগুলো একটা বাটিতে তুলে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপির সাথেই থাকবেন। আশা করি আজকের এই ইউনিক রেসিপিটি সবারই ভালো লাগবে। ডিম তুলে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি এক এক করে আলুগুলো।
সবগুলো আলু তুলে নিছি। এখন আমি কেটে নিব এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিব, তার জন্য প্রথমে পেঁয়াজ কেটে নিচ্ছি। আর এখানে আজকে কাঁচামরিচ দেওয়া যাবে না, সম্পূর্ণটা শুকনো মরিচের উপরেই করব। তো এক এক করে সবগুলো পেঁয়াজ একদম চিকন করে কেটে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। তো এক এক করে সবগুলো পেঁয়াজ কাটা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন চলে যাচ্ছি কিচেনে। প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একবারেই দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা করে বাকি তেল দিয়ে নাস্তাগুলো ভেজে নিব। প্রথমে আমি শুকনো মরিচ ভেজে নেব। তাই এখানে আমি 6 পিস শুকনো মরিচ নিয়েছি। তো মরিচটা ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হয়ে আসছে, আর 2 মিনিট নেড়ে ছেড়ে তেল জড়িয়ে তুলে নেব। এখন একটা প্লেটে তেল জড়িয়ে তুলে নিচ্ছি। তা পেঁয়াজগুলো তুলে ঠান্ডা হওয়ার জন্য একপাশে রেখে ডিমগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। লবণ দিয়ে ডিম সিদ্ধ দেওয়ার কারণে খুব দ্রুত খোসাটা ছাড়ানো গেছে। যখনই ডিম সিদ্ধ দিবেন তখনই পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিবেন, তাহলে খোসাটা খুব দ্রুত ছাড়াতে পারবেন। তো এক এক করে সবগুলো ডিমেরই খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা রেখে এখন ডিমগুলো একটা প্লেটে ঢেলে নিলাম। এখানে আমি প্রথমে 5টি ডিম পিস পিস করে কেটে নিব, আর 2টি ডিম আলুর যে ভর্তা বানাবো ওখানে অ্যাড করব। আর ডিমগুলো কিভাবে কেটে নিছি আপনারা দেখি বুঝতে পারছেন। এক এক করে সবগুলো ডিম কেটে নিয়েছি। এখন আমি বাটনা নিয়েছি। প্রথমে শুকনো মরিচ দিয়েছি, শুকনো মরিচগুলো বেটে নিচ্ছি। তারপরে অ্যাড করে দিচ্ছি আমি সেদ্ধ করা আলু। আলুগুলো বাটনাতেই বেটে নিব। তা আলুগুলো পুরোপুরি বাটনাতেই বেটে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দিব এক এক করে সবগুলো উপকরণ। প্রথমে আমি অ্যাড করে দিছি পেঁয়াজ বেরেস্তা, তারপরে অ্যাড করে দিছি 1 প্যাকেট ম্যাজিক মশলা, স্বাদ মতো লবণ, আর কাঁচি দিয়ে কেটে ধনিয়া পাতা। এখন হাত দিয়ে ভালো করে মিক্স করে নিব। এই রমজানে যদি এই ইফতারটি একবারও খেয়ে না থাকেন তাহলে রিকোয়েস্ট করব একবার হলেও বানাবেন। খেতে এতটাই সুস্বাদু যা বলার কোনো বাসাই রাখে না। ছোট থেকে বড় সবাই খুব তৃপ্তি করে খেয়ে নেবে। আর আপনারা চাইলে সকাল অথবা বিকালের চায়ের আড্ডায় রাখতে পারেন। খুবই টেস্টি একটি নাস্তা। তা এখন আমি এখানে 2টি ডিম গ্রেট করে দিয়ে দিচ্ছি। এখানে আমি 2টি ডিম গ্রেট করে দিয়েছি। ডিম দিয়ে আলতো হাতে মিক্স করে নিচ্ছি। এখন কিভাবে বানাবেন শেপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি কেটে রাখা অর্ধেক ডিম নিয়েছি, তারপরে ভিতরে বলের মতো করে আলুর যে ভর্তাটা বানিয়েছি ওটা দিয়ে তারপর উপরে আরেক পিস ডিম দিয়ে দিছি। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন কিভাবে বানিয়েছি, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আপনাদের সুবিধার্থে আরো একটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ডিম, তারপরে ভিতরে আলুর পুর, তারপরে উপরে আবারও ডিম। একটু চেপে চেপে রাখতে হবে, না হলে ডিমটা খুলে যাবে। তো এক এক করে সবগুলো বানিয়ে একটা প্লেটে সাজিয়ে নিলাম। বন্ধুরা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে।
সামান্য কয়েকটা উপকরণ দিয়েই ঝটপট বানিয়ে নিতে পারেন। দেখতে যতটা লোভনীয়, খেতেও তার থেকে বহুগুণে বেশি। এখন ডিম আলুর চপগুলো বেসনের ব্যাটারের ভিতরে কোট করে নিব। তা এক এক করে সবগুলো ডিম আলুর চপ দিয়ে দিচ্ছি। একটা চামচ দিয়ে ভালো করে কোট করে নিচ্ছি। চলে যাচ্ছি কিচেনে। আগে থেকে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন এক এক করে ডিম আলুর চপ বেসনে কোট করে দিয়ে দিচ্ছি। এখানে আমি সর্বমোট 8টি ডিম আলুর চপ কোট করে দিয়ে দিছি। এখানে মোট 16 পিস হয়েছে। 2 বারে বেজে নিব। এখন চামচ দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে উল্টিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দিছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমার রেসিপি দেখার জন্য। আর রেসিপি বেশি ভালো লাগলে একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখতে পারেন নিত্য নতুন খুব সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছেন ডিম আলুর চপগুলো হালকা ব্রাউন কালার হয়ে আসছে। আর 2 মিনিটের মতো ভেজে নিব। তা পুরোপুরি ব্রাউন কালার হয়ে আসলেই তুলে নেব। খুবই মুসমুসে হবে যদি আমি ঠিক যেভাবে বেসনের ব্যাটারটা তৈরি করছি এভাবে যদি আপনি তৈরি করতে পারেন। তা ভাজা হয়ে গেছে। এখন এক এক করে একটা প্লেটে তুলে নিছি। প্লেটে প্রথমে আমি 1 পিস টিস্যু দিয়ে নিচ্ছি যাতে বাড়তি তেলটা টিস্যুতে টেনে নেয়। তো এক এক করে সবগুলোই তুলে নিছি। আর কতটা ফুলকো হয়েছে আর ক্রিস্পি হয়েছে আপনারা দেখি বুঝতে পারছেন। এখন এইভাবেই বাকিগুলো ভেজে নিব। এক পাশ হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। বাকি সবগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন আমি তেল জড়িয়ে প্লেটে তুলে নিব আর পরিবেশন করে দেখিয়ে দেব কতটা লোভনীয় হয়েছে। এক এক করে সবগুলো প্লেটে তুলে নিচ্ছি। এখন একটা প্লেটে এক এক করে সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। মাত্র 2টি উপকরণ দিয়ে যে এত সুন্দর নাস্তা বানানো যায় রেসিপিটি শেষ পর্যন্ত না দেখলে বুঝতেই পারবেন না। আশা করি ভিডিওটি সবারই ভালো লাগছে। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। উপরে ক্রিস্পি হওয়ার কারণ হচ্ছে কর্নফ্লাওয়ার দেওয়াতে। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়ো দিতে পারেন। তাই ঠিক এইভাবে আপনারা চাইলে বিকালে অথবা সকালে বা বাচ্চাদের টিফিনের জন্য রাখতে পারেন। আশা করি সবাই খুব পছন্দ করবে। তা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো রেসিপির সাথে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।